আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ড্রিম অফ কুকিংস। আজকের রেসিপিটা হলো মুরগির মাংস দিয়ে আলুর ঝোল। আর একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমেই আমি প্যানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে কেটে রাখা আলুগুলো আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। আলুগুলো ফ্রাই করা হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেল দেওয়ার পরে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ হলুদ দিয়ে 4 থেকে 5 মিনিট ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা আর 2টো এলাচ দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2টো বড় সাইজের পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে আমি উল্টে পাল্টে আবারও ফ্রাই করে নেব। ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজগুলো ব্রাউন কালার হচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আদা রসুনের স্মেলটা কেটে দেবো। আদা রসুনের স্মেল কাটানোর পর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। দেওয়ার পর মশলাগুলো ভালো করে এবার আমি দিয়ে দিলাম লবণটা দেওয়ার পরে একটু অল্প নেড়ে লবণটা দেওয়া হয়ে গেলে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে আমি ঢাকনা দিয়ে কভার করে দেব। 2 থেকে 3 মিনিট। গ্যাসের ফ্লেমটা আমি লোই রাখবো। 2 থেকে 3 মিনিট পর এখানে আমার পেঁয়াজগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষানোর পর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি অল্প পরিমাণ জল দিচ্ছি কারণ আমি অল্প ঝোল রাখবো। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে যতটা তোমরা ঝোল খেতে পছন্দ করো। জলটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ভালো করে কভার করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দেখে 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখি, এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো আমার গলে গিয়েছে আর ঝোলটাও পারফেক্ট আছে। তো এবার আমি গ্যাসটা অফ করে তোমাদের পরিবেশন করে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর